আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি এসিএল এর দুইটি ধরা গাড়ি, একটা হচ্ছে 1.5 টন এবং একটা হচ্ছে 3 টন। তো এই গাড়িগুলোর কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, এবং এটার দাম আপনি কত হলে নিতে পারবেন সেই সম্বন্ধে জানতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো এখনও যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে আমাদের পেজটি লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। তো দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন 14 ফিট বডির একটি গাড়ি, ইসুজুর ইঞ্জিন, 2771 সিসির ইঞ্জিন এটি। তো সামনের অংশ দেখতে পাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই গাড়ির কেবিনের অংশ দেখতে পাচ্ছেন। ড্রাইভার প্লাস 2 জন বসতে পারবেন। গাড়ির কন্ডিশন খুব ভালো, রানিং কন্ডিশনে রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন। আর এই গাড়িতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 স্পিডের একটি ম্যানুয়াল গিয়ার বক্স, পাওয়ার স্টিয়ারিং সিস্টেম, আর চাকার সাইজ হচ্ছে 7/16 সাইজের চাকা ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো যারা আসলে পুরাতনের ভিতরে 2 টনের গাড়ি খুঁজছিলেন বা 3 টনের গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি অনায়াসে নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটি কিন্তু আপনি 3.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু ক্যাশেও নিতে পারবেন। সেক্ষেত্রে এই গাড়িটির প্রাইস রাখা হয়েছে 14 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা পুরাতন গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু এই মডেলের গাড়িটি দেখতে পারেন। তো এই গাড়িতে কিন্তু আপনার রেলিংও করা রয়েছে, আপনি জাস্ট নিবেন এবং চালাবেন। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, নিচের অংশ দেখতে পাচ্ছেন। এখন কথা বলবো হচ্ছে আমরা 1.5 টনের একটি ধরা গাড়ি রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি কিন্তু আপনি চাইলে সেমি ডাউন পেমেন্টে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু 1 বছরের কিস্তির সুবিধা পাবেন, ইন্টারেস্ট আসবে না 1 টাকাও, 0% ইন্টারেস্টে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। সেক্ষেত্রে এই গাড়িতে আপনাকে 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2020-এর মডেলের গাড়ি, 20-এর শুরুর দিকে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন কন্ডিশন, এবং রেলিংও করা রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন। আর এই গাড়িতেও কিন্তু ব্যবহার করা হয়েছে ইসুজুর ইঞ্জিন, ইসুজুর 4GB1-এর 2771 সিসির পাওয়ারফুল একটি ইঞ্জিন আপনারা এই গাড়িতে পেয়ে যাবেন। তো এখন দেখাবো হচ্ছে এই গাড়ির কেবিনের অংশ। ড্রাইভার প্লাস 2 জন অনায়াসে বসতে পারবেন এবং ভিতরে স্টিয়ারিং সিস্টেম হিসেবে কিন্তু পাওয়ার স্টিয়ারিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতেও কিন্তু ব্যবহার করা হয়েছে 5 স্পিডের একটি ম্যানুয়াল গিয়ার বক্স। তো যারা আসলে 1.5 টনের গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটা নিতে পারেন এবং এই গাড়িটি কিন্তু আপনি কিস্তিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে 3.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি 4 বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন, এবং যে মালিকের গাড়ি ছিল সে মালিক কিন্তু অনেক যত্নে রাখছিল এই গাড়িটাকে। তো দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন। যারা আসলে 1.5 টনের গাড়ি খুঁজছিলেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন। পিছনের অংশ দেখতে পাচ্ছেন, রেলিং করা হয়েছে গাড়িটির, রং টং এবং এই গাড়িগুলোর কাগজপাতি কিন্তু সব আপ টু ডেট রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন। তো এই গাড়িটার প্রাইস ধরা হয়েছে মাত্র 14 লাখ টাকা। তা আপনারা চাইলে কিন্তু 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।